আপনি অভাবটাকে পুষে রাখেন। অভাব হচ্ছে আমাদের সেই আত্মীয়, যে আত্মীয় কখনোই আপনার কাছ থেকে বিলাসী জীবনযাপন পছন্দ করে না। সেই আত্মীয়, যে আত্মীয় কখনোই দামি খাবার, দামি গাড়ি বাড়ি কিংবা আপনাকে এক ভয়াবহ ইচ্ছাশক্তির পেছনে লেলিয়ে দেবে না। অভাব আমাদের সেই আত্মীয়, যে আত্মীয় আপনার কাছের মানুষ, দূরের মানুষকে চিনতে বুঝতে শেখাবে। তাই অভাব আত্মীয়টাকে যতদিন ঘরে রাখা যায় ততদিনই ভালো সৃষ্টি হবে।